ফেমাস ভিলেজ কুকিং আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে আমাদের বাড়িতে পুকুর মারা হয়েছে, পুকুরে মাছ ধরতে যাচ্ছি। আজ আমি মাছের রেসিপি বানাবো। প্রথমে পুকুর থেকে মাছটা ধরে আনি, কি মাছ পরে আগে দেখি। চলুন তাহলে মাছটা ধরি। মাছ ধরা হয়ে গেছে, আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে রান্নাঘরে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছগুলো একেবারে ধরা হয়ে গেছে। এবার আমরা রান্না করব। মাছ ধরে চলে এসেছি আমি। এখানে আমি কিছু কই মাছ পেয়েছি আর আমি শোল মাছ পেয়েছি। কই মাছটা আমি অন্যদিন রান্না করব, আজ আমি শোল রান্না করব। কই মাছটা থাক, শোল মাছটা তারের মধ্যে জাবানো আছে। আমি শোল মাছটা বের করে নিই, কাটবো।
এই দেখুন কত বড় শোল মাছটা, ধরে নিচ্ছি। আজ আমি এই শোলটা দিয়ে ঝোল বানাবো। মাছটার আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি চামচটা দিয়ে। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এর পাখনাগুলো কেটে নিচ্ছি। এবার আমি মাছটা কেটে নিচ্ছি। মাছগুলো কেটে আমি পিস করে নিয়েছি। এবার আমি এই মুড়োটা অর্ধেক করে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার আমি এগুলো ধুয়ে আনি, তারপর আমি এগুলোকে রান্না করব। আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর মাছে নুন আর হলুদও মাখিয়ে নিয়েছি। আর আজ আমি আলু দিয়ে ঝোল মাছের ঝোল বানাবো। এখানে আমি আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি মশলার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো। এপাশে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্না করবো, রান্না করবো, হ্যাঁ করবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
আবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলের উপর দিয়ে দিচ্ছি নুন, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। কি নেব? জিরা, জিরা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আমি এতে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। সব শেষে আমি থালাটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি আর টমেটো কুচি। আমি থালাটা ধুয়ে মশলা জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি মশলার উপর দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আলুটা আমি মশলার উপর দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে আমি দেবো ঝোলের পরিমাণ মতো নুন। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি আরো কয়েক মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার আজকের এই শোলের রেসিপি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটিকে আপনারা শেয়ার করুন আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি, আবার চলে আসবো আপনাদের কাছে নতুন রেসিপির সাথে।